৳২,০০০ আছে, কি করুম? খাইতে যাব না ঘুরতে যাব? আপনার কাছে যদি 2000 টাকা থাকে তাহলে আপনি কিনে নিতে পারেন গামডিয়াসের হেরমেস E1 মেকানিক্যালি কিবোর্ডটি। এটিতে 7টা কালার রয়েছে এবং খুবই চমৎকার এই মেকানিক্যাল কিবোর্ডটিতে আপনি পেয়ে যাবেন 87 কিজ, অর্থাৎ 87টা হচ্ছে আপনি এটাতে বাটন পেয়ে যাবেন। ব্লু সুইচ এটাতে, সো নীল কালারের সুইচ পাচ্ছেন। আরেকটা মজার বিষয় হচ্ছে এটি একটা কিবোর্ড, নিচে রাবার ফিট আছে। 2000 টাকার আশেপাশে আপনি স্টারটেক থেকে এটি পেয়ে যাবেন। প্রোডাক্ট লিঙ্ক ডিসক্রিপশনে এবং কমেন্টে। আপনার যদি মনে হয় যে না আপনার কিবোর্ড দরকার নেই, আমার বিকাশ নাম্বার দিয়ে দিচ্ছি, পাঠিয়ে দেন।